गुड मॉर्निंग फ्रेंड्स, वेलकम टू विजन WBCS। विजन WBCS यूट्यूब चैनले सबाई के स्वागत। आज के 16 June 2021 एर करेंट अफेयर्स टा निये डिस्कस करब। क्लास टा बाय द मीन्स ऑफ MCQ चलबे। सबार आगे कल के जे क्वेश्चन गुलो आम्रा होमवर्क दिए छिलाम आमी सेगुलो डिस्कस करब। तो प्रथम क्वेश्चन छिलो, Recently, India's foreign exchange reserve has crossed the $600 billion mark for the first time. What is the rank of India in terms of forex reserve? Forex reserve term mein India rank kato? So answer hobe option D, fourth. Recently, $600 billion er mark India cross koreche, and er sathe India rank fourth hoye geche. Okay? Clear ache? तो रिसेंटली इंडिया ने $600 billion का फॉरेन एक्सचेंज रिजर्व को का मार्क को क्रॉस किया है। इसी के साथ इंडिया का रैंक कितना हो जाता है? फोर्थ। ओके, मूविंग ऑन टू द नेक्स्ट क्वेश्चन। ओके, नेक्स्ट क्वेश्चन, हु अमंग द फॉलोइंग इंडियन हैज बीन इंडक्टेड इनटू द ICC हॉल ऑफ फेम दिस ईयर। रिसेंटली एक इंडियन क्रिकेटर के ICC हॉल ऑफ फेमे इंडक्ट करा हुआ है उन्हीं के, तो उन्हीं होते विनू मनक्कड़। विनू मनक्कड़ को रिसेंटली इंडियन जो इंडियन क्रिकेटर है रिसेंटली उनको ICC हॉल ऑफ फेम में इंड्यूस किया गया है, इंडक्ट किया गया है। ओके, नेक्स्ट क्वेश्चन, विच ऑफ द फॉलोइंग हैज डेवलप्ड पावर फ्री कंटिन्यूअस पॉजिटिव एयरवे प्रेशर CPAP मशीन जीवन वायु। रिसेंटली जीवन वायु CPAP मशीन को किसने डेवलप किया? तो इट इज IIT रोपड़। ओके, तो के करे छे? IIT रोपर करे छे जीवन वायु के डेवलप। क्लियर। नेक्स्ट, तीन टे स्टेटमेंट दवा आछे। फर्स्ट इज कोसी रिवर हैज इट सोर्स इन तिब्बत। सेकंड, कोसी रिवर जॉइंस द गंगा रिवर इन कटिहार डिस्ट्रिक्ट ऑफ बिहार एंड कोसी इज ऑल्सो नोन एज सौर ऑफ बेंगाल बिहार। तो कौन कौन टा राइट? तीन टाइम राइट आछे, तीनों स्टेटमेंट ही करेक्ट है। कोसी सोर्स इज तिब्बत, इट जॉइंस गंगा, गंगा को ये कटिहार के आसपास ज्वाइन करती है। कटिहार डिस्ट्रिक्ट जेटा बिहार है तार आशेपाशे कोसी गंगा रिवर के ज्वाइन करे एंड कोसी इज ऑल्सो नोन एज सौर ऑफ बंगाल, सॉरी सौर ऑफ बिहार। तो तीन टा स्टेटमेंट ही राइट। सौर ऑफ बंगाल का के बोला है तुमरा जनाबे। नेक्स्ट, हु अमंग द फॉलोइंग हैज वॉन फ्रेंच ओपन 2021 मेन्स सिंगल टाइटल। फ्रेंच ओपन 2021 मेन्स सिंगल टाइटल कौन जीता है? के जीते जे मेन्स सिंगल टाइटल 2021 फ्रेंच ओपन? तो इट्स नोवाक जोकोविक। नोवाक जोकोविक हैज वॉन दी फ्रेंच ओपन 2021। ओके, नाउ मूविंग ऑन टू टुडेज क्वेश्चन एंड ऑल। फर्स्ट क्वेश्चन, विच ऑफ द फॉलोइंग स्टेटमेंट इज करेक्ट अबाउट यूनाइटेड नेशन सिक्योरिटी काउंसिल? यूनाइटेड नेशन सिक्योरिटी काउंसिल के बारे में दो स्टेटमेंट दिया गया है। यूनाइटेड नेशन सिक्योरिटी काउंसिल के बारे में दो स्टेटमेंट दिया गया है, आइडेंटिफाई करते हुए कौन दो स्टेटमेंट करेक्ट है आउट ऑफ दिस टू, कौन कौन सा करेक्ट है? ओके, फर्स्ट स्टेटमेंट इज इट हैज 15 मेंबर, 5 परमानेंट 10 नॉन परमानेंट एंड ऑप्शन बी ते ये स्टेटमेंट बी है, टर्म ऑफ नॉन परमानेंट मेंबर इज 2 ईयर। कौन सा राइट? तो इट्स बोथ, बोथ इज राइट। ओके, देखो रिसेंटली अल्बेनिया, ब्राजील, गैबॉन, घाना एंड UAE के UNSC ते इंक्लूड करा हुआ है बा इलेक्ट करा हुआ है एज नॉन परमानेंट मेंबर्स। तो इन पांच देशों को नॉन परमानेंट मेंबर्स के हिसाब से इलेक्ट किया गया है UNSC में। टर्म की थक भी उधर 2022 to 2023। ओके, इधर टर्म तो स्टार्ट हो बे फ्रॉम 1 January 2022। की पॉइंट किया चे, की पॉइंट आचे दैट इंडिया, आयरलैंड, मेक्सिको एंड नॉर्वे, केनिया, यही पांच टा कंट्री के लास्ट ईयर नॉन परमानेंट मेंबर ऑफ UNSC हिसाबे इलेक्ट करा हुआ चिलो एंड इनका टर्म कब से स्टार्ट हुआ? तो इट्स 1 January 2021। तो इंडिया इज राइट नाउ करेंटली अ नॉन परमानेंट मेंबर इन यूनाइटेड नेशन सिक्योरिटी काउंसिल। क्लियर। नेक्स्ट इम्पोर्टेंट पॉइंट UNSC এর জন্য, সেটা হচ্ছে UNSC ফর্মেশন কবে হয়েছিল? 1945। হেডকোয়ার্টার কোথায়? নিউ ইয়র্ক, ইউনাইটেড স্টেটস।
কত মেম্বার? তো 15টা মেম্বার আমরা এখনই ডিসকাস করলাম, 15 মেম্বার থাকে, 5 পার্মানেন্ট, 10 নন পার্মানেন্ট। পার্মানেন্ট মেম্বার কারা কারা? চাইনা, ফ্রান্স, রাশিয়ান ফেডারেশন, ইউনাইটেড কিংডম এন্ড ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। ক্লিয়ার? जो पांच मेंबर जो परमानेंट है वो है चाइना, फ्रांस, रशिया, यूनाइटेड किंगडम एंड यूएस। नेक्स्ट क्वेश्चन, रिसेंटली नाटो हैज डिक्लेयर्ड विच ऑफ द फॉलोइंग कंट्री एज अ परमानेंट सिक्योरिटी थ्रेट। रिसेंटली नाटो कौन कंट्री के परमानेंट सिक्योरिटी थ्रेट हिसाबे डिक्लेयर करे छे? सो आंसर विल बी चाइना। चाइना हैज बीन डिक्लेयर्ड एज अ परमानेंट सिक्योर थ्रेट टू सिक्योरिटी by NATO at a summit held in Brussels. Belgium এর Brussels শহরে একটা recently summit হয়েছিল NATO এর, সেখানে এই declaration দেওয়া হয়েছে যে China has been declared as a permanent threat to security. अब NATO के बारे में जान लेते हैं। When was NATO formed? So 4th April 1949. Headquarter किया चे? Brussels, Belgium. Total number of states? 30 कंट्री अच्छे मेंबर एंड सेक्रेटरी जनरल इज जेन्स टोटल बर्ग। ओके, सो सेक्रेटरी जनरल है जेन्स स्टॉल्टेनबर्ग, मेंबर स्टेट्स 30, ब्रुसेल्स हेडक्वार्टर, फॉर्मेशन 1949। क्लियर? नेक्स्ट ये देख लो, तुम लोग एटा देखे नाओ, এটাতে আমি ন্যাটো এর যে এনলার্জমেন্ট হয়েছে রিসেন্টলি বা টাইমলি যে কান্ট্রিগুলো অ্যাড হয়েছে তাদের ডিটেলস দিয়েছি। 1949 এ কোন কোন কান্ট্রি ছিল, 52 তে দুটা কান্ট্রি অ্যাড হলো, 55 এ একটা, 82 তে একটা, 99 এ তিনটা, সিমিলারলি টিল 2016 মেনি কান্ট্রিজ ওয়ার অ্যাডেড। ওকে, নেক্সট, উইচ স্টেট হ্যাজ ডিসাইডেড টু প্রোভাইড 9 hours ফ্রি পাওয়ার সাপ্লাই টু ফার্মল্যান্ড ডিউরিং খরিফ সিজন? খরিফ সিজনের সময় কোন রাজ্য সরকার 9 ঘন্টা ফ্রি ইলেকট্রিসিটি বা পাওয়ার সাপ্লাই ফার্মল্যান্ডকে প্রোভাইড করবে? এই অ্যানাউন্সমেন্টটা কোন গভর্নমেন্ট করেছে? আনসার ইজ আন্ধ্রপ্রদেশ, অপশন সি। আন্ধ্রপ্রদেশ রিসেন্টলি অ্যানাউন্সড বলিনেনি শ্রীনিবাস রেড্ডি আন্ধ্রপ্রদেশের যে এনার্জি মিনিস্টার আছেন উনি এই ডিক্লারেশন করেছেন বা অ্যানাউন্সমেন্ট করেছেন। আন্ধ্রপ্রদেশের ব্যাপারে যদি আমরা ডিসকাস করি তো সাথে আন্ধ্রপ্রদেশ কা ক্যাপিটাল কে হ্যায়? ইটস বিশাখাপট্টনম এক্সিকিউটিভ ক্যাপিটাল হ্যায়, অমরাবতী ইজ দ্য লেজিসলেটিভ ক্যাপিটাল, কুর্নুল ইজ দ্য জুডিশিয়াল ক্যাপিটাল। ক্লিয়ার? হু ইজ দ্য গভর্নর অফ আন্ধ্রপ্রদেশ? বিশ্বভূষণ হরিচন্দন আন্ধ্রপ্রদেশের গভর্নর আছেন, চিফ মিনিস্টার কে? তো ওয়াই এস জগনমোহন রেড্ডি। অ্যান্ড একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা রিসেন্টলি আন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট অ্যানাউন্স করেছিল সেটা হচ্ছে দ্যাট আন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট অল ডিগ্রি কলেজেসে ইংলিশ মিডিয়ামকে কম্পালসারি করতে যাচ্ছে। তো যদি কোয়েশ্চেন আসছে দ্যাট উইচ স্টেট গভর্নমেন্ট ইজ গোয়িং টু মেক ইংলিশ মিডিয়াম কম্পালসারি ইন অল ডিগ্রি কলেজেস, তো সেটা হচ্ছে আন্ধ্রপ্রদেশ। ক্লিয়ার? নেক্সট টপিক, নেক্সট টপিক হচ্ছে তুলু স্পিকার্স মেইনলি ইন কর্ণাটকা এন্ড কেরালা হ্যাভ বিন রিকোয়েস্টিং গভর্নমেন্ট টু গিভ ইট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ স্টেটাস, উইচ আর্টিকল ডিলস উইথ দ্য প্রোটেকশন অফ ইন্টারেস্ট অফ মাইনরিটিস। দেখো রিসেন্টলি তুলু কমিউনিটি যে আছে যারা তুলু ল্যাঙ্গুয়েজ স্পিক করে কর্ণাটকা আর কেরালায়, তারা গভর্নমেন্টকে এটা ডিমান্ড করেছিল রিসেন্টলি যে তুলু ল্যাঙ্গুয়েজ কে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ স্ট্যাটাস দেওয়া হোক। এবার কোয়েশ্চেনটা আরাইজ করে দ্যাট কোন আর্টিকেল, ভারতের সংবিধানের কোন আর্টিকেল মাইনরিটিস দের ইন্টারেস্ট কে প্রোটেকশন প্রোভাইড করে? কোন সা আর্টিকেল ইন্ডিয়ান কনস্টিটিউশন কা মাইনরিটিস কো প্রোটেকশন প্রোভাইড করতা হ্যায়? আনসারটা হবে অপশন এ, আর্টিকেল 29। ये तुम्हारा पॉलिटी भी कवर हो गया, एटा दिए तुम्हारा पॉलिटी और एक क्वेश्चन कवर हो लो। दैट आंसर आर्टिकल 29, इट प्रोटेक्ट द इंटरेस्ट ऑफ माइनॉरिटीज, माइनॉरिटीज देयर इंटरेस्ट
যত থাকে লাইক ল্যাঙ্গুয়েজ স্ক্রিপ্ট কালচার এইসবকে প্রোটেক্ট করার অধিকার দিচ্ছে অ্যান্ড আর্টিকেল 345 অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন এটা বলে দ্যাট লেজিসলেচার অফ আ স্টেট মে বাই ল অ্যাডপ্ট এনি ওয়ান অর মোর অফ দ্য ল্যাঙ্গুয়েজেস ইন ইউজ ইন দ্য স্টেট মানে আর্টিকেল 345 এর অন্তরে যে কোনো স্টেট গভর্নমেন্ট স্টেট লেজিসলেচার দ্বারা যে কোনো ল্যাঙ্গুয়েজকে আইদার একটা ল্যাঙ্গুয়েজ বা মোর দেন ওয়ান ল্যাঙ্গুয়েজকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অফ দ্য স্টেট হিসাবে ডিক্লেয়ার করতে পারে তুলু ল্যাঙ্গুয়েজের ব্যাপারে আরও একটা কিছু ইস্যু হয়েছিল লাস্ট ইয়ারও হয়েছিল দ্যাট তুলু ল্যাঙ্গুয়েজকে ন্যাশনাল এডুকেশন পলিসিতে ইনক্লুড করার ডিমান্ড করা হয়েছিল মেনলি এটাকে দক্ষিণ কন্নড়া অ্যান্ড উদুপি ডিস্ট্রিক্ট অফ কর্ণাটকাতে বলা হয় অ্যাজ ওয়েল অ্যাজ কেরলার কাসারগোড় ডিস্ট্রিক্টে যেসব জায়গাতে তুলু ল্যাঙ্গুয়েজ বলা হয় ওর ইনফর্মাল নেম বা আনঅফিসিয়াল নেম তুলুনাডুও বলা হয় ওকে তুলুনাডু অ্যান্ড অনেক সময় থেকেই ইনফ্যাক্ট মাঝে মাঝে তুলুনাডুকে সেপারেট স্টেট বানানোর দাবি ওইখানকার লোকগুলো করে ওকে নেক্সট টপিক বা নেক্সট কোয়েশ্চেন হুইচ অফ দ্য ফলোয়িং স্টেটস জিআই সার্টিফাইড জর্দালু ম্যাঙ্গোজ ওয়ার এক্সপোর্টেড টু ইউনাইটেড কিংডম রিসেন্টলি জর্দালু ম্যাঙ্গোজ একটা জিআই সার্টিফাইড প্রোডাক্ট আছে সেটাকে ইউনাইটেড কিংডমে এক্সপোর্ট করা হয়েছে তো কোয়েশ্চেনটা আছে কি এই জর্দালু ম্যাঙ্গোজ যেটাকে জিআই সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছে সেটা কোন স্টেটে বিলং করে তো ইট ইজ বিহার বিহার রিসেন্টলি বিহারে জর্দালু ম্যাঙ্গোজ কো জিআই সার্টিফিকেট দেওয়া হয়েছিল অ্যান্ড ইট হ্যাজ বিন এক্সপোর্টেড টু ইউনাইটেড কিংডম এবার ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নোট কি আছে দ্যাট 2021 মে তে বিহার বিহারে শাহি লিচি এটাকেও জিআই ট্যাগ দেওয়া হয়েছিল আর এটাকে লন্ডনে এক্সপোর্ট করা হয়েছিল অ্যাজ ওয়েল অ্যাজ খিরসাপাতি অ্যান্ড লক্ষ্মণ ভোগ অফ বেঙ্গল অ্যান্ড জর্দালু ম্যাঙ্গো ওয়ার সেন্ট টু বেহরেন ওকে এদেরকে বেহরেনও পাঠানো হয়েছিল বেঙ্গল থেকে কি কি গেছিল তো লক্ষ্মণ ভোগ অ্যান্ড খিরসাপাতি সো এই কোয়েশ্চেনটা সলভ হলো মুভিং অন টু দ্য নেক্সট ওয়ান উইথ স্টেট ইন উইথ স্টেট ইজ দ্য ডগমারা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট রিসেন্টলি ইন নিউজ মানে হচ্ছে দ্যাট রিসেন্টলি ডগমারা ইলেকট্রিক প্রজেক্ট হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট নিউজে ছিল এবার কোয়েশ্চেনটা রাইজ করে দ্যাট এটা কোন স্টেটে বিলং করে এটার আনসার বিহার বিহারে সুপল বলে একটা জায়গা আছে ডিস্ট্রিক্ট আছে সেই সুপল ডিস্ট্রিক্টে এটা ফর্মেশন হয়েছিল এটার এটাকে বিল্ড করা হয়েছিল কোন নদী এর উপরে তো কোসি নদী কে উপর ডগমারা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট কো বানায়া গেয়া থা বা ইট এক্সিস্ট দেয়ার কারা করেছিল তো NHPC ন্যাশনাল হাইড্রো পাওয়ার কর্পোরেশন লিমিটেড অ্যালং উইথ বিহার স্টেট হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশন লিমিটেড BSHPC এরা দুইজন একসাথে কোলাবরেট করে এই প্রজেক্টটাকে কমপ্লিট করেছিল যদি আমরা বিহারের ব্যাপারে যদি কিছু জানতে চাই তাহলে বিহারের পারমিশন হয়েছিল 1912 22 মার্চ ক্যাপিটাল আছে পাটনা গভর্নর ফাগু চৌহান চিফ মিনিস্টারকে তো নীতিশ কুমার ডেপুটি চিফ মিনিস্টার তার কিশোর প্রসাদ অ্যান্ড রেণু দেবী এই পয়েন্টটা তোমরা নোট করতে পারো যে রেণু দেবী ইজ দি ফার্স্ট ফিমেল ডেপুটি চিফ মিনিস্টার অফ বিহার ওকে মুভিং অন টু দ্য নেক্সট টপিক ইন্ডিয়া র্যাঙ্ক 14th ইন দ্য ওয়ার্ল্ড গিভিং ইন্ডেক্স 2021 ইন্ডিয়া ওয়ার্ল্ড গিভিং ইন্ডেক্সে রিসেন্টলি 14th র্যাঙ্ক করেছে কোয়েশ্চেনটা হচ্ছে টপ র্যাঙ্ক কে করেছে কোন কান্ট্রি টপ র্যাঙ্ক করেছে তো এটার আনসার হচ্ছে ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া রিসেন্টলি যে ওয়ার্ল্ড গিভিং ইন্ডেক্স 2021 রিলিজ হয়েছিল সেখানে টপ করেছে কে রিলিজ করেছিল তো ইট ওয়াজ রিলিজ বাই চ্যারিটিজ এড ফাউন্ডেশন ওকে চ্যারিটিজ এড ফাউন্ডেশন 2009 সাল থেকে এই সার্ভেটাকে কন্ডাক্ট করছে টোটাল 114টা দেশকে র্যাঙ্ক করা হয় ইন্ডিয়ার র্যাঙ্ক 14 ছিল স্কোর ছিল 44% লাস্ট থ্রি র্যাঙ্ক কাদের 114 নম্বরে ছিল জাপান 113 নম্বরে ছিল পর্তুগাল 112 নম্বরে ছিল বেলজিয়াম ওকে এবার দেখো এটা তোমাদের
যে ছোট মোটো পরীক্ষা হচ্ছে লাইক এসএসসি এফটিএস বা সিজিএল, সিজিএল বলবো না, সিএইচএসএল বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস, কলকাতা পুলিশ, এই সমস্ত পরীক্ষাগুলোতে, ক্লার্কশিপগুলোতে এইসব কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে হয়ে যাবে। বাট যদি কেউ ডেপ কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে চায় লাইক দিস টপিকস, যেটা কালকে নিউজে ছিল, হিস্ট্রি অফ তুলু ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ডিমান্ড অফ অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইন দ্য স্টেটাস, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ স্টেটাসের ব্যাপারটা কি বা তুলু ল্যাঙ্গুয়েজের হিস্ট্রিটা কি, ন্যাটো সামিটের পুরো ডেপথ অ্যানালাইসিস, স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউট ইয়ার বুক, সিপ্রি ইয়ার বুক 2021 যেটা রিলিজ হয়েছে, তার পুরো ডেপ ডিটেলস, ইচ অ্যান্ড এভরি কনস অ্যান্ড প্রোস, এইসব জিনিস যদি তোমরা জানতে চাও লাইক। দেন অ্যানাদার ইস্যু ওয়াজ দেয়ার নিউ শেপার্ড রকেট সিস্টেম, এটা বা ইন্ডিয়া পাকিস্তানের যে ব্যাটল হচ্ছে বাসমতি রাইসের উপরে, এটা ইস্যু ছিল। ইউ ইউরোপিয়ান ইউনিয়নের জেনারেলাইজ সিস্টেম অফ প্রিফারেন্সেস জিএসপি, এটা নিউজে ছিল। অ্যান্ড জীবনবায়ু, এটা যে টপিকগুলো নিউজে আছে যার ডেপথ অ্যানালাইসিসের দরকার, যদি তোমরা এটা দেখতে চাও তাহলে গো টু নেক্সট অফিসার ডট কম, আমার কোর্সে যাবে, নীতিশ পাঠক সার্চ করবে বা কারেন্ট অ্যাফেয়ার্স করে সার্চ করবে, ওইখানে আমার কোর্স আছে, সেখানে ভিডিও লেকচারগুলো অ্যাভেলেবেল আছে, ওটা তোমরা ওইখানে দেখতে পারবে। তো যারা যারা ডেপথ অ্যানালাইসিস বা ডেপথে কারেন্ট অ্যাফেয়ার্স করতে চাও, প্লিজ গো অ্যাট মাই কোর্স, এনরোল ইট। অ্যান্ড আই উড রিকোয়েস্ট ইউ অল কি দেখো, যদি কম্প্রিহেন্সিভ স্টাডি করতে চাও, একটা ভালো স্ট্র্যাটেজি রেখে পড়াশোনা করতে চাও, তাহলে এখন থেকেই ডেপথ অ্যানালাইসিস করে কারেন্ট অ্যাফেয়ার্সটাকে কভার করো। বিকজ কারেন্ট অ্যাফেয়ার্স শুধুমাত্র তোমার প্রিলিমসের 25 মার্কসকে কভার করবে না, বাট ইট উইল গিভ ইউ অ্যারাউন্ড লাইক 50-40-50 মার্কস এর কোয়েশ্চেন তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে চলে আসবে। এবার তোমরা ভাবছো কি করে, তো দেখো যখন আমরা কোর্স করব সেই কোর্সে স্ট্যাটিক পোর্শনকেও কভার করা হয়। যদি কোনো একটা ল বা কোনো একটা আর্টিকেল নিউজে আছে, তো সেই আর্টিকেলকে নিয়ে এমসিকিউ থেকে স্টার্ট করে ওই আর্টিকেলের এভরি ডিটেল কোর্সে করানো হয়। যদি কোনো ইস্যু লাইক মনিটারি পলিসি এন্ড অল ইকোনমিক্স রিলেটেড কিছু থাকে, সেটাকে ওইখানে আমরা ডিসকাস করি অ্যালং উইথ দি স্ট্যাটিক পোর্শন, স্ট্যাটিক ডিটেলস দিয়ে। তো যদি এইরকম তোমরা যদি কম্প্রিহেন্সিভ স্টাডি করো কারেন্ট অ্যাফেয়ার্স এর, তাহলে আমি তোমাদেরকে গ্যারেন্টি বলতে পারি দ্যাট অ্যারাউন্ড লাইক 40-50 কোয়েশ্চেন তোমরা কিন্তু প্রিলিমস 2021 এ পেয়ে যাবে, 2022 তে পেয়ে যাবে তোমরা ফ্রম কারেন্ট অ্যাফেয়ার্স অনলি। সো ইফ ইউ ওয়ান্ট কি ডিটেল ডেপথ অ্যানালাইসিস করে পড়বো, ভালো স্ট্র্যাটেজি দিয়ে পড়বো, 2022 2021 যে কোনো পরীক্ষা দিচ্ছি সবটা বের করবই, তাহলে আমার কোর্সটাতে লগ গিয়ে ভিডিও লেকচারগুলো দেখো, তোমরা বুঝতে পারবে দ্যাট কারেন্ট অ্যাফেয়ার্স কি করে পড়তে হয়, কত ডেপথে পড়তে হয় আর কত ভালো করে কম্প্রিহেন্সিভলি কোর্সটাকে ডিজাইন করা হয়েছে। ওকে, টিল দ্যাট টাইম, কালকে আবার আমি এই নেক্সট ডে 17th of June সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে তোমাদের সামনে আসবো অ্যাট 8 AM অন ভিশন WBCS ইউটিউব চ্যানেল। টিল দ্যাট টাইম স্টাডি হার্ড অ্যান্ড ডু চেক দ্য কোর্সেস অ্যাভেলেবল অ্যাট nextofficer.com। ওকে, ক্লিয়ার, থ্যাংক ইউ।